তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে ডাটা এন্ট্রি অপারেটরে যে প্রিলিমিনারি রেজাল্ট বেরোলো, এরপর টাইপিং টেস্ট কবে নাগাদ হতে পারে। দ্বিতীয় হচ্ছে বাকি যে পোস্টগুলো বেরিয়েছিল ডাটা এন্ট্রি অপারেটরের সাথে, তার রেজাল্ট কবে নাগাদ আউট হতে পারে। 3 নম্বর হচ্ছে যে আপনাদের টাইপিং টেস্ট অনলাইনে মানে কম্পিউটার স্ক্রিন দেখে হবে না অফলাইনে কাগজ দেখে হবে, সে সম্পর্কে আপডেট দেবো। 4 নম্বর হচ্ছে ব্যাকপেস আছে কি না, ঠিক আছে, আপনি টাইপিং করতে গিয়ে কোনো ভুল করলেন সেটা ব্যাকপেস আছে কি না সেটা সম্পর্কেও বলবো। এবং সর্বশেষ যেটা আছে যে প্রিলিমিনারি পরীক্ষার গুরুত্ব কতখানি, ঠিক আছে, আদৌ প্রিলিমিনারি পরীক্ষার গুরুত্ব আছে কি না সে সম্পর্কে আলোচনা করব। তো ফার্স্টে দেখুন 1 নম্বর পয়েন্টটা হচ্ছে টাইপিং টেস্ট কবে হবে। তো টাইপিং টেস্ট আমি একটা খবর পেলাম যে মে মাসের শেষের দিকে টাইপিং টেস্ট হওয়ার একটা চান্স আছে, ঠিক আছে। তো যদি করোনার পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তো তাহলে কিন্তু টাইপিং টেস্টটা মে মাসের শেষের দিকে হতে পারে। তো আপনাদের কাছে আর 1 মাস মতো টাইম আছে, ঠিক আছে। তো যদি করোনার পরিস্থিতি বাড়তে থাকে, লকডাউন পড়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের টাইপিং টেস্ট জুন মাস চলে যাবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই মে মাসে টার্গেট করি প্রিপারেশনটা চালিয়ে রাখুন। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে টাইপিং টেস্টে যে মানে ডাটা এন্ট্রি অপারেটরের সঙ্গে যে পদগুলি বেরিয়েছিল তার রেজাল্ট কবে বেরোবে। তো তার রেজাল্ট এই সপ্তাহের মধ্যে বেরিয়ে যাবে, নাহলে পরের সপ্তাহের মধ্যে বেরিয়ে যাবে, ঠিক আছে। আর 3 নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অনলাইনে স্ক্রিন দেখে হবে না অফলাইনে হবে। তো এখন পর্যন্ত যে সমস্ত টাইপিং টেস্ট হয়েছে, ঠিক আছে, কলকাতা হাইকোর্টে হোক বা অন্যান্য চাকরি পরীক্ষা হোক, কিছু কিছু ক্ষেত্রে অনলাইনে স্ক্রিন দেখে হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কাগজ দেখে হয়েছে। তো কাগজ দেখে টাইপিং টেস্টটা কিন্তু বেশি হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা দুভাবেই প্র্যাকটিস করুন, অনলাইনে স্ক্রিন দেখেও করুন আর কাগজ নিয়েও করুন, ঠিক আছে। আর কাগজ নিয়ে করলে অবশ্যই বেটার হবে, কারণ কাগজ নিয়ে করলে আপনাদের স্পিড বাড়বে। আর অনলাইনে যে টাইপিং মাস্টার যেটা আছে সে সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নিন, এবং সফটওয়্যারটা ইনস্টল করার পর আপনারা সেখান থেকে টাইপিং করতে পারেন, ঠিক আছে। আর অফলাইনে কীভাবে করবেন, অফলাইনে আপনাদের কোনো যদি ইংরেজি বই থাকে সেই ইংরেজি বইটা কিবোর্ডের পাশে রেখে আপনারা টাইপিং করুন। আর একটা কথা মনে রাখবেন যে আপনাদের কিন্তু 8000 কি ডিপ্রেস চাই, ঠিক আছে, পার আওয়ার্সে। তো মোটামুটিভাবে পার মিনিটে 27টা ওয়ার্ড আপনাদেরকে তুলতে হবে, ঠিক আছে। যদি 27টা ওয়ার্ড তুলতে পারেন তবেই কিন্তু আপনি কোয়ালিফাই হবেন নেক্সট যে ইন্টারভিউ আছে তার জন্য, ঠিক আছে। তো শুধু 27টা হলেই হবে না, এখানে আপনাদের বলেই দিয়েছে যে দ্বিতীয় পরীক্ষায় যে 400 নম্বরে টাইপিং টেস্টের মার্কস আছে টোটাল 400 নম্বরে, এই 400 নম্বরের মধ্যে প্রত্যেকে তাদের টাইপিং অনুযায়ী মার্কস পাবেন, দিয়ে একটা শর্ট লিস্টেড করা হবে, এবং শর্ট লিস্টে প্রায় 3 থেকে 5 জন ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউর জন্য ডাক পাবে, কারণ ইন্টারভিউ 100 নম্বরে আছে। তো আপনাদের বলবো ভালো করে টাইপিং টেস্ট করুন, ঠিক আছে। আপনাদের যদি পাশে কোনো টাইপ টেস্ট সেন্টার থাকে সেখানে শিখুন প্রথমে, ঠিক আছে, যদি থাকে। আর যদি না থাকে তো বাড়ির কম্পিউটারে কিবোর্ডে করুন। যদি কারো বাড়িতে কম্পিউটার যদি না থেকে থাকে তো আপনারা কাজ করতে পারেন, আপনারা একটা কিবোর্ড কিনে নিতে পারেন, ঠিক আছে, তার সঙ্গে ওটিজি এবং কিবোর্ড ও ওটিজি আপনারা ফোনের মাধ্যমে সেটা টাইপিংটা করতে পারেন। মানে ওটিজি কিনে আপনার কিবোর্ডের সাথে সংযোগ করে আপনি ফোনেও টাইপিং করতে পারেন। মানে আপনি করবেন কিবোর্ডে এবং আমরা কম্পিউটার স্ক্রিনে আপনি যেটা টাইপিং করবেন সেটা উঠে যাবে, সেটা করতে পারেন। যাদের বাড়িতে কম্পিউটার নেই তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। যাদের বাড়িতে কম্পিউটার আছে তারা করবেন, এবং বাড়িতে পাশে যদি কোনো টাইপিং সেন্টার থাকে সেখানে আপনারা প্র্যাকটিস করতে পারেন। আর একটা কথা বলছি, মানে পার মিনিট 27টা ওয়ার্ড যেন থাকে। আর একটা গুরুত্বপূর্ণ কথা যে এরর, ঠিক আছে, এরর কিন্তু 5%-এর নিচে করলে কিন্তু হবে না, ঠিক আছে। ঠিক আছে, 5% ওপরে যদি হয়ে যায় এরর, ঠিক আছে, আপনাকে নিচে করতে হবে। 5% ওপরে যদি এরর হয়ে যায় তো আপনি কিন্তু বাদ চলে যাবেন। তো যে কোনো টাইপিং টেস্ট পরীক্ষায় কিন্তু 5% ছাড় থাকে, তারপরে বেশি করলেই আপনাদের কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তারপর যখন আরেকটা আছে যে ব্যাক পেস আছে কিনা, এটা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। তো বেশিরভাগ চাকরি পরীক্ষা ব্যাক পেস থাকে, ঠিক আছে। তো এবার কলকাতা হাইকোর্টে আগের যে টাইপিং টেস্ট হয়েছিল সেখানে ব্যাক পেস ছিল কি না বলতে পারবো না, ঠিক আছে। তো দেখুন ব্যাক পেস আপনাকে এমনভাবে টাইপিং প্র্যাকটিস করতে হবে যাতে মনে হবে যে ব্যাক পেস নেয়, সেইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো যদি অফলাইনে হয় তাহলে ব্যাক পেস অবশ্যই থাকবে। যদি বলুন আপনাকে কাগজ দিয়ে লিখতে দিল সেখানে কিন্তু ব্যাক পেস থাকবে। আর যদি অনলাইন স্ক্রিন দেখা হয় সেখানে কিন্তু ব্যাক পেস হওয়ার চান্স কিন্তু খুব কম। তো এইভাবেই আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর একটা কথা যে অনেকজনে জিজ্ঞেস করছে যে প্রিলিমিনারি পরীক্ষা কি গুরুত্ব আছে। তো আপনাদের বলবো যে প্রিলিমিনারি পরীক্ষার কোনো গুরুত্ব নেই। প্রিলিমিনারি পরীক্ষা শুধুমাত্র নেওয়া হয়েছে আপনাকে কোয়ালিফাই হওয়ার জন্য, ঠিক আছে।
তো এই টাইপিং টেস্টের যে 400 নম্বর যে টাইপিং টেস্টের যে মার্কস আছে সেটা প্লাস 100 নম্বর যে ইন্টারভিউ আছে সেটা টোটাল 500 নম্বরের মধ্যে আপনাদের মেরিট তৈরি করা হবে, ঠিক আছে? তো প্রিলিমিনারি পরীক্ষা কোনো গুরুত্ব নেই, ওটা শুধুমাত্র কোয়ালিফাইং মার্কস। তো আপনাদের আগেও আমি ভিডিও করে বলেছি যে শুধুমাত্র 40 পেলেই আপনারা পাস করবেন, ঠিক আছে? অনেক একটা দুটো চ্যানেল দেখলাম কাট অফও বানিয়েছিল, কিন্তু সেখানে লেখাই ছিল যে আপনাদের 40% মার্কস পেতে হবে, ঠিক আছে? তো আমি আগেও অনেক 3-4টে ভিডিও বলে দিয়েছি যে আপনাদের যেন 40% মার্কস যেন ওঠে, যেন 40%-এর যেন নিচে, মানে এমন ভুল করে আসবেন না যেন 40% নিচে হয়ে যায়, ঠিক আছে? এবং আমি বলেছিলাম যে প্রিলিমিনারি পরীক্ষার কোনো গুরুত্ব নেই, মেন হচ্ছে টাইপিং টেস্ট আর ইন্টারভিউ, ঠিক আছে? এবং যে যত ওয়ার্ড তুলতে পারবে তারই কিন্তু তত এই চাকরিটা পাওয়ার কিন্তু চান্স বেশি, ঠিক আছে? তো আপনারা দিনে 4 বেলা করে প্র্যাকটিস করুন, ঠিক আছে? একটা রুটিন করে নিন, সকালে একবার, জলখাবেলা একবার, দুপুরে একবার, আর যদি পারেন বৈকালে একবার আর রাতে একবার। যদি 5 বার করে করতে পারেন তো অবশ্যই ভালো, যে যতবার করতে হবে তার হাতে স্পিড বাড়বে। তো এই ছিল টোটাল ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। যদি কিছু প্রশ্ন করা থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও, এবং যারা পাস করেছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা ভালো করে প্র্যাকটিস করুন, ঠিক আছে? তো 7,500 পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 2,000 সামথিং পাস করেছে, তো আপনারা 153টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? তো আপনারা যদি টাইপিং টেস্ট ভালো করতে পারেন তো অবশ্যই এরপরে ইন্টারভিউর জন্য ডাক পেয়ে যাবেন, ঠিক আছে? এবং 5 বেলা করে প্র্যাকটিস করুন, ঠিক আছে? এবং স্পিডটা যেন 35-এর ওপর তুলতে পারেন সেইভাবে হাতে স্পিড রাখুন। তো এই ছিল টোটাল ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।